আসসালামুআলাইকুম আরবি মিনি কুকিং আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিশ্চয়ই মজাদার একটি আইসক্রিমের রেসিপি। যদি এই গরমের মধ্যে হয়ে যায় একটি আইসক্রিমের রেসিপি তাহলে কেমন হয়? তাহলে চলুন পুরো ভিডিওটি দেখা যাক। আমি প্রথমে নিয়েছি 1 বাটি পরিমাণ গুঁড়ো দুধ, নিয়েছি 1 বাটি পরিমাণ চিনি, নিয়েছি 1 বাটি পরিমাণ ট্যাং, নিয়েছি 1 বাটি পরিমাণ স্বাদমতো লবণ। এখন আমি সবগুলোকে একটি গ্লাসের মধ্যে গুলে নেব। আমি একে একে করে সব উপকরণগুলো গ্লাসে দিয়ে দেব। আমার সব উপকরণ একদম দেওয়া শেষ। এখন আমি একটি চামচ দিয়ে সুন্দর করে এগুলোকে মিক্স করে নেব। আমার মিক্স করা একদম হয়ে গেছে। এখন আমি 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে দেব। আবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার একদম মিক্স করা শেষ হয়ে গেছে। এখন আমি একটি আইসক্রিম পটের মধ্যে একে একে করে ঢেলে দেব। আমার একদম আইসক্রিমগুলো ঢালা শেষ হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের পটের ছিপগুলো লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আমার আইসক্রিমটা একদম হয়ে গেছে। এখন আমি নামিয়ে সুন্দর করে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করে খাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।